অনেক ভালো মানের ভালো ব্লাড লাইনের এক পেয়ার ব্ল্যাক লাহোরি রানিং পেয়ার। এটা দুইটারই একটু মিসমার্ক আছে, তবে বাচ্চা কাচ্চা ভালো আসে। কোয়ালিটি আপনার অনেক হাই কোয়ালিটি জার্মান ব্লাডের কবুতর। দাম একদম কম, মাত্র 3000 টাকা জোড়া। ডিম বাচ্চা ওকে আছে, বাচ্চা কোয়ালিটি অনেক ভালো আসে, কারণ এটা ব্লাড লাইন ভালো। জাস্ট হলো মিসমার্ক দুইটারই একটু হালকা হালকা মিসমার্ক আছে, যার কারণে দামটা কম।